20 তারিখের যে সেকেন্ড শিফটের রিভিউ সেটা আমি তোমাদের আগেও দিয়ে দিয়েছিলাম, কারণ প্রচুর প্রশ্ন আমার কাছে এসেছিলো। ঠিক আছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, এখানে যে ভিডিওটা আসছে তোমরা দেখে নিও। ইএমপির ওপর প্রশ্ন, সরি ইএমএফের ওপর প্রশ্ন ছিল, তোমরা প্লিজ একটু দেখে নিও। আচ্ছা, 20 তারিখে ফার্স্ট শিফটের প্রশ্ন একটু স্পিডে ডিসকাস করে দেবো। আমার কাছে ডাইরেক্ট এসছে এগুলো, যে প্রশ্নগুলো সেগুলো আগে রাখছি, আর যেগুলো তোমাদের হিন্দি স্ক্রিনশট থেকে এসছে সেগুলো আমি একটু পরে রাখছি। তো বলছে যে 40 সেমি বক্র ব্যাসার্ধ দর্পণের কোথায় বস্তুকে রাখলে সদ ও বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে। অর্থাৎ বলে দিয়েছে যে এই দর্পণটার বক্র ব্যাসার্ধ ছিল 40 সেমি। ঠিক আছে, তো দর্পণের কোথায় বস্তুকে রাখলে সদ এবং বিবর্ধিত চিত্র পাওয়া যায়। মুশকিল হচ্ছে এখানে দর্পণটা কোন দর্পণ সেটা বলে দেয়নি। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট জিনিস। যিনি আমাকে এই কোশ্চেন্সটা দিয়েছেন তাকে রিয়েলি থ্যাংক ইউ, যে একদম রিয়েল প্রশ্ন A to Z পাঠানোর জন্য, কারণ এরকম ধরনের প্রশ্নই পড়ছে। অনেক সময় কী হয়, ইনফরমেশনগুলো পেলে মনে হয় এই তো ইজি প্রশ্ন, কিন্তু যখন অপশান উল্টোপাল্টা থাকে তখন ওই ইজি প্রশ্নগুলোকে সহজ মনে হয় আপাত দৃষ্টিতে, মানে ইজি প্রশ্নগুলোকে কঠিন মনে হয় আপাত দৃষ্টিতে। ঠিক আছে, দেখো এখানে বলেছে 40 সেমি, তাহলে 40 সেমি মানে বক্র ব্যাসার্ধ নিয়ে তো আমাদের কাজ নেই, এর হাফ নিয়ে কাজ, অর্থাৎ 20, যেটা হচ্ছে আমাদের ফোকাস। ঠিক আছে, এখন দেখো এখানে বলে যে সদ এবং বিবর্ধিত, তো উত্তল দর্পণ যদি অপশানে থাকে ফার্স্ট এটাকে কাটো, কারণ আমরা জানি উত্তল দর্পণ সদ এবং বিবর্ধিত চিত্র দেয় না। উত্তল দর্পণ অলওয়েজ সর্বদা কী দেয়, অসৎ দেয়, আর অসৎ এবং ছোট প্রতিবিম্ব দেয়, সেটা সদ এবং বিবর্ধিত চিত্র দেয়ই না। তো উত্তল দর্পণ থাকলে অপশানগুলোকে ফার্স্ট কাটবে। এখন ডি অপশান আমার কাছে আসেনি, সি আর ডি যদি থাকতো কাট ডাউন হতো উত্তল দর্পণ থাকলে। ঠিক আছে, এইবার দেখো অবতল দর্পণে কোথায় থাকলে হয়। দেখো এখানে বিবর্ধিত চিত্র বলেছে, সদ এবং বিবর্ধিত। মনে রাখবে একটা জিনিস, উত্তল দর্পণে, পয়েন্ট টু বি নোটেড, উত্তল দর্পণে তুমি যদি কোনো বস্তুকে সি এর ওপরে রাখো, তখন সেখানে সদ এবং সমান আকারের প্রতিবিম্ব পাওয়া যায়। ক্লিয়ার হয়েছে? এবার একটা জিনিস দেখো, তুমি যদি এই সি থেকে দূরে যাও, অর্থাৎ দর্পণ থেকে তুমি দূরে যাচ্ছ, তত তুমি সদ এবং ছোট প্রতিবিম্ব পেতে আরম্ভ করবে। সি হচ্ছে অনেকটা মিডিলের মতো কাজ করে, সি থেকে দূরে গেলে সদ এবং ছোট, সি থেকে এদিকে গেলে সদ এবং বড় পাওয়া যায়। বড় পাওয়া যায়। ঠিক আছে, এবার সি এর এদিকে পুরোটা গেলে নয়, আবার যেমন তুমি যদি সি এর এদিকে যেতে আরম্ভ করো, তুমি কোনো না কোনো পয়েন্টে গিয়ে এফ পাবে। আচ্ছা, আমি একটু অন্য কালিতে করছি এটাকে। তুমি কোথাও না কোথাও গিয়ে কী পাবে, একটা এফকে পাবে। এটা হচ্ছে এফ, দিস পয়েন্ট ইজ সি, এই পয়েন্ট হচ্ছে আমাদের সি। ঠিক আছে, সি থেকে এদিকে গেলে তুমি সদ ছোট পাবে, সিতে দাঁড়ালে তুমি সদ এবং সমান পাবে, আর সি এর এপাশে গেলে তুমি কী পাবে, সদ এবং বড়ই পাবে, কিন্তু ফোকাস পর্যন্ত পাবে। ফোকাসের যদি আরও ঢুকে যাও, মানে ফোকাসের মধ্যে যদি তুমি ঢুকে যাও, মানে এই পয়েন্টে তুমি যদি কোনো বস্তুকে রাখো, তখন এইখানে কিন্তু আর সৎ প্রতিবিম্ব হয় না, এখানে তোমার হয় অসৎ। এই পয়েন্টে তুমি কোনো বস্তুকে গেলে, অর্থাৎ পোল এবং ফোকাসের মধ্যে তুমি যদি কোনো বস্তুকে রাখো, তখন অসৎ প্রতিবিম্ব কী হয়, আসে। তার মানে ফোকাস এবং সি এর মধ্যে, পয়েন্ট টু বি নোটেড, আইদার তোমাকে ফোকাসের ওপরে রাখতে হবে অথবা ফোকাস এবং সি এর মধ্যে রাখতে হবে, তবে তুমি সৎ এবং বড় প্রতিবিম্ব পাবে। ইয়েস অর নো? এবার একটা জিনিস ভাবো, তুমি যদি কোনো বস্তুকে ফোকাসে রাখো, পয়েন্ট টু বি নোটেড, তুমি যদি কোনো বস্তুকে কোথায় রাখো, ফোকাসে রাখো, তাহলে যেটা ঘটবে সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি প্রতিবিম্ব পাওয়াই যায় না। তুমি যদি কোনো বস্তুকে ফোকাসে রাখো, কারণ আমরা জানি যখন কোনো বস্তুকে তুমি ফোকাসে রাখছো, তখন ফোকাস থেকে এই রশ্মিটা বেরোচ্ছে এবং ঠিকরে সোজা বেরিয়ে যায়, অর্থাৎ প্রিন্সিপাল অ্যাক্সিসের সঙ্গে সমান্তরালে যায়। আর সমান্তরালে গেলে দুটো রেখা মিলিত হয় না, দুটো রেখা মিলিত হলে না হলে অ্যাকচুয়ালি কী হয়, কোনো প্রতিবিম্ব পাওয়াই যায় না। যদিও বইতে লেখা থাকে যে ফোকাসের উপর কোনো বস্তুকে রাখলে অনন্তে গিয়ে, অর্থাৎ অসীমে গিয়ে প্রতিবিম্ব তৈরি হয়। বেসিক্যালি অসীম শব্দটার কোনো মিনিংই হয় না, ইনফানাইট ডিস্ট্যান্সে কোথায় গিয়ে তৈরি হবে কেউ জানে না। সো বাস্তব ক্ষেত্রে পাওয়া যায় না। তার মানে এফ এবং সি এর মাঝখানে রাখতে হবে। এখানে এফ এর ভ্যালু হচ্ছে 20 আর সি এর ভ্যালু হচ্ছে 40, দ্যাট মিনস অ্যান্সার আমাদের হবে অবতল দর্পণে 20 এবং 40 সেমির মধ্যে রাখলে। দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হেয়ার। ঠিক আছে, দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। তোমরা বলবে স্যার এত বড় কোশ্চেন্স করার থেকে না করাই ভালো, স্কিপ করে দিয়ে চলে আসি, তার জায়গায় দুটো অঙ্ক করবো, কাজ দেবে। দেখো বেসিক্যালি কী হয়, এই তো আমি তোমাদের ডিসকাস করলাম বলে এতটা সময় লাগলো। আমি যদি পরীক্ষার সময় থাকতাম, আমার মাথাতে এটা দেনান দেওয়ার খাটবে যে উত্তলে তো হয় না, সো কাটো, অবতলে হয়, অবতলে কোথায় হয়, ফোকাসে গেলে তো হয় না, সিতে গেলে তো সমান দেখাবে, তাহলে এফ আর সি এর মাঝখানে, তো এফ আর সি এর মাঝখানে মানে 20 আর 40 হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, ওটা স্পিডে ভাবতে হবে, কোন প্রসেসে ভাববে সেইটা আমি তোমাদের এখানে দেখালাম যে এইভাবে ভাবতে হবে তোমাদেরকে। ঠিক আছে, চলো নেক্সট, পরের প্রশ্ন তোমাদের বলছে গাড়ির হেডলাইটের আলো অন্ধকারে ধূলিকণার ওপর পড়লে কি হয়। দেখো এই হচ্ছে গাড়ির হেডলাইট, সাপোজ ধরো বড় করে তোমাদের এঁকে দিচ্ছি। ঠিক আছে, এই হচ্ছে গাড়ির হেডলাইট। ঠিক আছে, এই হেডলাইটের মধ্যে একটা ডুম রাখা হয়েছে, ডুমটাকে ধরো এইরকম পজিশনে রাখা হয়েছে। কেমন পজিশনে রাখা হয়েছে, এরকম পজিশনে সাপোজ ধরো একটা ডুমকে রাখা হয়েছে, এরকম পজিশনে ডুমকে রাখা হয়েছে। তো
তো বেসিক্যালি ব্যাপারটা যেটা হয় সেটা হচ্ছে যে লাইট রেস কী হয়, এই ডুম থেকে বেরোয়, বেরিয়ে যেহেতু এই ডুমটাকে ফোকাসে বসানো থাকে, পয়েন্ট টু পয়েন্ট কোথায় বসানো, মানে এখন এই ডুমটাকে বসানো আছে ফোকাসে, তো লাইট রে এই ডুম থেকে বেরোলো এবং সোজা গেল, বেরোলো সোজা গেল, ঠিক আছে, বেরোলো সোজা গেল, ঠিক আছে, এই বেরোলো, একটু ধৈর্য ধরে শোনো, সোজা গেল, তুমি বলো স্যার ওকে স্যার সোজা গেল বুঝছি, এর পরে তো বলুন। তো ব্যাপারটা কী হয়, সোজা গেল, গিয়ে এখানে ছোটো ছোটো ডার্ট পার্টিকেল আছে, ডার্ট পার্টিকেল মানে কি, ধুলোকণা, সাপোজ ওর এখানে ধুলোকণা আছে, ঠিক আছে, তো ধুলোকণার গায়ে যেই এটা লাগবে, তার পরের সিচুয়েশান বলছি, যেই এটা লাগলো গিয়ে কী করলো, বিভিন্ন দিকে ছিটকে গেল, এদিকে ছিটকলো, এদিকে ছিটকলো, এটা সাপোজ ওদিকে ছিটকে গেল, এটা সাপোজ এদিকে ছিটকে গেল, এখানে এদিকে ছিটকলো, এটা এদিকে ছিটকলো, এদিকে ছিটকলো, এটা এদিকে ছিটকে গেল, তো তুমি দেখতে পাচ্ছ এখানে ছিটকে যাচ্ছে বিভিন্ন দিকে, কি হচ্ছে, বিক্ষেপিত হচ্ছে, তো এটাকে আমরা কি বলবো, বিক্ষেপণ বলবো। বিক্ষেপণের কারণে বিচ্ছুরণ হয়, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে বিক্ষেপিত না হয়ে এখানে যদি তোমাদের কোনো জলকণা থাকে তো কি এর মধ্য দিয়ে যায় এবং 7টা রঙে ভেঙে যায়, তখন সেটাকে আমরা বিচ্ছুরণ বলছি, ঠিক আছে। সো বিক্ষেপণ আর বিচ্ছুরণ একটু আলাদা জিনিস। বিক্ষেপণ ইংরেজি হচ্ছে স্ক্যাটারিং, ইংরেজি কি, স্ক্যাটারিং, ঠিক আছে। তো এখানে প্রথমে কি হচ্ছে, এটা তোমাদের কি দর্পণ বলো তো, এটা হচ্ছে অবতল দর্পণ। ক্লিয়ারলি দেখতে পাচ্ছ উত্তল দর্পণ কখনোই ব্যবহার করা না, গাড়ির হেডলাইট হিসেবে ব্যবহার করা হয় অলওয়েজ অবতল দর্পণকে, ঠিক আছে। তো অবতল দর্পণ দেখতে পাচ্ছ কনকেভ মিরর, এটা কনকেভ মিরর, তো কনকেভ মিরর, এবং এই কনকেভ মিররে ফোকাসে রাখা হয় বাল্বকে, এবং বাল্ব থেকে আগত আলো এখানে কি হচ্ছে, প্রথমেও কি হচ্ছে, এটা রিফ্লেক্ট করছে, প্রতিফলন হচ্ছে, প্রথমে প্রতিফলন, তারপরে বিক্ষেপণ, ঠিক আছে, তারপর কি হচ্ছে, এই জায়গায় বিক্ষেপণ হচ্ছে, তো কারেক্ট অ্যান্সার আমাদের বিক্ষেপণ হবে, সো এইটা আমাদের অ্যান্সার হবে। চলো নেক্সট, পরের প্রশ্ন। 3 দাগ, 30 ওয়াট এবং 50 ওয়াটের বাল্ব সমান্তরাল বর্তনীতে 220 ভোল্টের সঙ্গে জোড়া আছে, পয়েন্ট টু বি নোটের সমান্তরাল বর্তনী বলেছে। আচ্ছা আমি তোমাদের কালো কালি নিয়ে নিই। তো সমান্তরাল বর্তনী মানে এখানে প্যারালাল সার্কিটিং, ঠিক আছে, অ্যান্ড প্যারালাল সার্কিটিংয়ে আমরা জানি ভোল্ট ইজ সেম ওয়াইল কারেন্ট বিকামস ডিফারেন্ট, কারেন্ট ইজ ডিফারেন্ট, ঠিক আছে। তো ভোল্ট যখন সেম থাকে আমরা জানি যার ওয়াট বেশি সে বেশি জোরে তোমাদের কি হবে, আলো দেবে। তো 50 ওয়াটের বাল্ব বেশি জোরে আলো দেবে 30 ওয়াটের থেকে, কিন্তু এটাই যদি তোমাদের সিরিজ সার্কিটিং হতো, অর্থাৎ শ্রেণী বর্তনী হতো, এটা প্যারালাল মানে সমান্তরাল, এটা সিরিজ সার্কিটিং মানে শ্রেণী বর্তনী, তো শ্রেণী বর্তনী হতো তখন মনে রাখবে 30 ওয়াটের বাল্ব বেশি জোরে আলো দিত 50 ওয়াটের থেকে, ঠিক আছে, 50 ওয়াটের। কারণ কি, কারণ এখানে আই সেম কিন্তু কারেন্ট আই সেম কিন্তু ভোল্ট ডিফারেন্ট, ঠিক আছে। সো উল্টে যায় ঘটনাটা, ওটা উল্টে গেলে এটা উল্টে যায়, তো এই পার্ট দুটোকে একটু মনে রাখবে। যখন তোমাদের শ্রেণী বর্তনী তখন যার ওয়াট কম সে বেশি জোরে জ্বলবে, যখন প্যারালাল তখন যার ওয়াট বেশি সে বেশি জোরে জ্বলবে। চলো নেক্সট, পরের প্রশ্ন। ফোকাস যদি দ্বিগুণ করা হয় তাহলে বক্র ব্যাসার্ধের ওপর কী প্রভাব পড়বে? ডেফিনেটলি দ্বিগুণ হয়ে যাবে। ফোকাসের সঙ্গে বক্র ব্যাসার্ধের সম্পর্ক সমানুপাতিক হয়, ফোকাস যত বাড়বে বক্র ব্যাসার্ধ তত বাড়বে, ঠিক আছে। অ্যাকচুয়ালি রেডিয়াস অফ কার্ভেচার, আর বলে লিখছি, ফোকাস যদি দ্বিগুণ হয় 2x হয়ে যাবে, এটাও তোমাদের যা ছিল আগে তার ডবল হয়ে যাবে, যদি আগে y থাকে এখন 2y হয়ে যাবে, এটা x ছিল 2x হয়ে গেছে। এটা যদি তোমাদের 4 গুণ হয়ে যায় এটাও তোমাদের কী হবে, যা আগে ছিল তার 4 গুণ হয়ে যাবে, দুটোর মধ্যে সম্পর্ক কী হয়, সমানুপাতিক হয়, এটা অলওয়েজ মাথায় রাখবে। তো কিছু দেখারই দরকার নেই, কোনো ক্যালকুলেটিভ ম্যাটার করার দরকারই নেই এখানে, পরিষ্কার যেন সমানুপাতিক, তো এটা যত বাড়বে ওটা তত বাড়বে, এটা হাফ হলে ওটা হাফ হয়ে যাবে। চলো 5 দাগ, লেন্থ দ্বিগুণ করলে রোধের ওপর কী প্রভাব পড়বে? তো ডেফিনেটলি লেন্থের সঙ্গে রোধের সম্পর্ক সমানুপাতিক, তো লেন্থ আগে এল ছিল এখন 12 হয়ে গেছে, তো রোধও আগে যা ছিল তার দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। তবে এটা তখনই হয় যখন তুমি এরিয়াকে কনস্ট্যান্ট রাখছো, এখানে বলা নেই এরিয়া কনস্ট্যান্ট, কিন্তু যখন এরকম প্রশ্ন দেবে তুমি ধরে নেবে এরিয়া ইজ কনস্ট্যান্ট, ঠিক আছে, এরিয়া মেটেরিয়াল এগুলো সব আর টেম্পারেচার এগুলো সব কনস্ট্যান্ট হবে, ঠিক আছে, যদি এরকম প্রশ্ন দেওয়া থাকে। আচ্ছা 6 দাগের প্রশ্নটার জন্য ভিডিওটাকে আমি আরেকবার আপলোড করলাম, কারণ আগেরবার তোমরা দেখছিলে আপলোড করা ছিল। 6 দাগের প্রশ্নটা আমি একটা পয়েন্টের কারণে আমি খেয়াল করিনি, ফলে অ্যান্সারটা ভুল এসেছিলো। দেখ এখানে বলেছে তোমাদের 15 অ্যাম্পিয়ার তোমাদের কারেন্ট, ঠিক আছে, তো 15 জাস্ট আ মিনিট, ইয়েস, তো এখানে তোমাদের বলেছে 15 অ্যাম্পিয়ার আমাদের কারেন্ট আছে, ইন্টু আমরা ভোল্ট ইউজ করছি 220, সো টোটাল পাওয়ার আমাদের কি আসবে, টোটাল পাওয়ার আমরা জানি ওয়াটে আসে, তো টোটাল পাওয়ার আমাদের আসবে 3300 এত ওয়াট। এ পর্যন্ত ঠিকই ছিল।
এবার আমরা দেখলাম পাওয়ারটাকে আমাকে কিলোওয়াটে কনভার্ট করতে হবে, কারণ এটা 2 কিলোওয়াটের বাল্ব আছে। তো একে যদি তুমি কিলোওয়াটে কনভার্ট করো তো এই দুটো শূন্য কেটে যাবে, কিন্তু আমি এখানে 33 বসিয়ে দিয়েছিলাম, খেয়াল করি তো এটা 3.3 আসবে, ঠিক আছে। তো 3.3 কিলোওয়াট আসবে এই। এবার 3.3 কিলোওয়াট থেকে আমি দেখতে পাচ্ছি 2 কিলোওয়াটের বাল্ব অলরেডি একটা আছে, 1.3 এ আমাদের বেঁচে থাকছে, এত কিলোওয়াট আমাদের বেঁচে থাকছে, এত কিলোওয়াট আমাদের বেঁচে থাকছে। আর এই এত কিলোওয়াটই আমাদের ভাগ হয়ে যাবে ওই 100 ওয়াটের মধ্যে, এটা আমাদের আছে কিলোওয়াটে। সো কিলোওয়াটকে তুমি যদি ওয়াটে নিয়ে যাও তাহলে তোমাকে কী করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হবে, তো এটা হয়ে যাবে প্লেন 1300 ওয়াট। 1300 ওয়াটকে তুমি 100টা বাল্বের মধ্যে ভাগ করে দাও, অ্যান্সার হবে তোমাদের 13টি। তো কারেক্ট অ্যান্সার আমাদের 13টি হবে। আমি সেখানে মনে হয় সম্ভবত 3.1 অর্থাৎ 310টা করেছিলাম, ওটা করেছিলাম কারণ এখানে পয়েন্টটা আমি দেইনি, যার ফলে আমার অসুবিধা হয়েছিল করতে, ঠিক আছে, অ্যান্সার ভুল এসেছিল। ঠিক আছে, নর্মাল বাকিগুলো সব একই রকম ভিডিও আছে, দেখে নিও তোমরা। পরের প্রশ্ন দেখো, নিচেরটা আলোচনা করবো না প্রথমটা আলোচনা করবো? নিচেরটা খুব ভালো প্রশ্ন, ঠিক আছে, একদম নতুন ধরনের প্রশ্ন, যদিও খুব টাফ প্রশ্ন নয়। আচ্ছা, ওপরটা আলোচনা করে নিই। ম্যান্ডেলের পরীক্ষায় টিটি এবং টিটির মিশ্রণে নতুন প্রজাতি কী হবে? দেখো, টি আর টি, এখান থেকে যে দুটো গ্যামেট তৈরি হবে তারা টি আর টি হবে। এখান থেকে যে দুটো গ্যামেট তৈরি হবে তারা টি অ্যান্ড টি হবে। এর সঙ্গে প্রথমে এ ম্যাচ করবে, তার মানে টি এবং টি তৈরি হবে। সিমিলারলি এর সঙ্গে তারপরে এ ম্যাচ করবে, সো টি আর টি তৈরি হবে। তারপর কী হবে? তারপর যেটা হবে, এই সেকেন্ডটাকে নেওয়া হবে এবং তার সঙ্গে আবার এদের প্রত্যেকটাকে ম্যাচ করানো হবে, তো টি আর টি তৈরি হবে। নেক্সট কী হবে, এইটার সঙ্গে এটা ম্যাচ করবে, সো কী তৈরি হবে, টি আর টি তৈরি হবে। তো তুমি পরিষ্কার দেখতে পাচ্ছ, নতুন প্রজাতির যদি অনুপাত বলো তাহলে সবাই লম্বা হবে, ঠিক আছে। ফিনো যদি বলো, ঠিক আছে, ফিনোটাইপ যদি বলো তাহলে কী হবে, অল হেটিরোটল, অল এইচ, এইচ মানে হেটিরো, আচ্ছা এইচটি দিয়ে দিচ্ছি, হেটিরোটল। এইচটি টল মানে কি, হেটিরোটল। হোমো বললে এইচ এম লিখতাম, হোমো কখন হতো যখন, এই যেমন এরা হোমো, হোমো কেন, কারণ দেখো এদের মধ্যে কোনো মিক্সড আপ নেই, বড় হাতের টি তো বড় হাতের টি রয়েছে, এও যখন হোমো, কিন্তু এ হচ্ছে হোমোটল, এ হচ্ছে হোমো শর্ট, আর এ হচ্ছে হেটিরোটল, দেখো সবার এক, হেটিরোটল। সুতরাং এদের জিনোটাইপও আর ফিনোটাইপও, জিনো আর ফিনো বোথ উইল বি সেম, 1:1 রেশিওতে থাকবে সব কটা, এটা 1, এটা 1, এটা 1, 1, 1, 1, 1, 1 থাকবে, ঠিক আছে। তো এই যে তোমাদের পুরো ব্যাপার। এবার নিচেরটায় আসি, আসলে নিচেরটা করাতে চাইছিলাম, ভালো লাগছে জিনিসটা করাতে। নিচেরটায় তোমাদের দেখো, এখানে তোমাদের এরকম একটা জায়গায় কোথাও একটা এ লেখা ছিল বা সামথিং পয়েন্ট আউট করা ছিল, আর বলা হচ্ছিল যে এই এ পয়েন্টটাকে কী বলে। দেখো, যদি তুমি এক্স্যাক্টলি ধরো যে এই পয়েন্টটাকে কী বলে, আর যদি সেখানে আপার কুলাম, OPERCULUM, আপার কুলাম কথাটা অপশানে না থাকে, তাহলে উত্তর হবে গিল। কারণ এই যে এগুলো দেখতে পাচ্ছ ওপরে দাগ কাটা রয়েছে, মানে এই পয়েন্টটাতে যে দাগগুলো দেখতে পাচ্ছ এর নিচে থাকে গিল, গিল মানে ফুলকা, ঠিক আছে। কিন্তু এই যে যেগুলো তুমি দেখতে পাচ্ছ এগুলো বেসিক্যালি আচ্ছাদন, এগুলো কি আচ্ছাদন, এদের নিচে থাকে গিল। যদি গিল ওখানে থেকে থাকে তো এই পোর্শনটাকে গিলই বলা হয়, কিন্তু গিলের এই পার্টগুলোকে কী বলা হয়, যেমন এটাকে আমি এ লিখছি, এটাকে আমি বি লিখছি, এটাকে আমি সি লিখছি, ঠিক আছে, যদিও আরেকটা পার্ট থাকে, যাই হোক। এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় আপার কুলাম, OPERCULUM। এটা পরীক্ষা পড়েনি, তবু বলে রাখছি। যেটা বি, আমি এটাকে তো ডাইরেক্ট চিহ্নিত করে দিচ্ছি, এটা বি, এটাকে বলা হয় প্রি আপার কুলাম। দেখো আপার কুলামের আগে রয়েছে বি, এটাকে বলা হয় প্রি আপার কুলাম, ঠিক আছে, কুলাম। আর এটা দেখতে পাচ্ছ নিচের দিকে রয়েছে সি, ঠিক আছে, এটা দেখো নিচের দিকে রয়েছে, এটাকে বলে ইন্ট্রা, ঠিক আছে, ইন্টার আপার কুলাম হচ্ছে। এগুলো বেসিক্যালি কিছুই না, হাড় দিয়ে তৈরি এক প্রকারের আচ্ছাদন যেটা ফুলকাকে ঢেকে রাখে, ঠিক আছে, ব্যাস আর কিছু না এগুলো। আর দেখো এখানে বিভিন্ন তোমাদের ফিন্সের নাম রয়েছে, ফিন্স মানে পাখনা, যেমন এগুলো হচ্ছে ডরসাল ফিন, ওপর দিকে থাকে। এগুলো হচ্ছে ভেন্ট্রাল বা পেলভিক ফিন, দেখো নিচের দিকে থাকে। এটা হচ্ছে প্যাক্টোরাল ফিন, এটা হচ্ছে অ্যানাল ফিন। অ্যানাল শব্দের অর্থ পায়ু, এখানে পায়ুর কাছাকাছি ফিন থাকে বলে একে অ্যানাল ফিন বলা। এটাকে বলা হয় টেল ফিন বা কৌডাল ফিন, ঠিক আছে। একটু দেখে যেও, বলা যায় না ফিন দিয়ে পরবর্তীকালে যদি পড়ে যায় বাই চান্স, আর যদি পড়ে দেয় ছেড়ে দিও, একটাই তো কোশ্চেন, ঠিক আছে। আর যদি মনে হয় যে ছাড়বো না তাহলে একটু এই ফিগারটাকে দেখে যাও। আর জিনিস মাথায় রাখবে, যদি এখানে গিল থাকে, ABC না থেকে যদি একটাই থাকে, আর যে চিন্তা করতে বলে গিল যদি অপশান থাকে, ফুলকা তো গিলই অ্যান্সার হবে, না হলে এগুলো অ্যান্সার হবে, ঠিক আছে। চলো 9 দাগ। কাপড় কাচা সোডা নিয়ে আমি তোমাদের একটা ইকুয়েশন লিখেছিলাম, মনে করে দেখো, NaCl NH3H2O CO2 যোগ করলে তখন সেটা তৈরি হয়, সেটা হচ্ছে NaH, ঠিক আছে, এবং CO3 উৎপন্ন হয়। এই NaHCO3 অর্থাৎ সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা সোডিয়াম বাইকার্বনেট, এর সঙ্গে যখন তুমি মানে একে যদি তুমি হিট দাও,
একে হিট দিলে এটা ব্রেকডাউন হচ্ছে কিসে Na2CO3-তে এবং আরও কিছু তৈরি হয়, আমি শুধু এইটুকুই লিখছি। এটা কিন্তু কাপড় কাচা সোডা নয়, কারণ এখানে কোনো জল নেই। যখন এর মধ্যে তুমি 10H2O অ্যাড করছো তখন এটা জল কেলাসিত হচ্ছে এবং এটা তৈরি করছে এইটা, এবং এইটাকে বলা হয় কাপড় কাচা সোডা, এবং এটাকে বলা হয় সোডিয়াম কার্বনেট ডেকাহাইড্রেট। ঠিক আছে, সোডিয়াম কার্বনেট ডেকা কেন বলা হয়? 10 অণু জল আছে তাই। ঠিক আছে, তো এইটা কিন্তু কাপড় কাচা সোডা। তো একে যদি তুমি ডাইরেক্ট হিট দাও তাহলে কিন্তু যেটা উৎপন্ন হয় সেটা কাপড় কাচা সোডা নয়। আমি বারবার বলে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, এটা দেখে ভাববে না যেটাকে হিট দিলে এটা উৎপন্ন হয়, তা নয় কিন্তু। এর সঙ্গে কী করতে হয়, আচ্ছা আমি তোমার এখানে গোলাবে তাই না, 1 মিনিট একটা কাজ করি। এর সঙ্গে কী করতে হয়, তোমাকে আবার H2O অ্যাড করতে হয়। আবার অনেকে ভাবে সে এটা করে এটা হয়, তা নয় অ্যাকচুয়ালি। চলো এভাবে লিখছি না, আমি আলাদা করে লিখেছি, কারণ অনেকে শুধু পিডিএফ ফলো করে। এর সঙ্গে তুমি যদি জল অ্যাড করো, H2O অ্যাড করো, এবং সেটা কয় অণু জল? 10 অণু জল। ঠিক আছে, যখন তুমি অ্যাড করছো তখনই এটা তৈরি করছে Na2CO3 10H2O। এই Na2CO3 10H2O এটাই হচ্ছে তোমাদের কাপড় কাচা সোডায় থাকা জল। ঠিক আছে, আর এটাই হচ্ছে তোমাদের কাপড় কাচা সোডা Na2CO3 10H2O। পরের প্রশ্ন, Fe প্লাস CuSO4, FeSO4 প্লাস Cu। তুমি দেখতে পাচ্ছ এখানে Fe কী করছে, কপার থেকে সালফেটকে বার করে দিচ্ছে, দিয়ে সেটা নিজের ঘরে নিয়ে নিচ্ছে। অর্থাৎ এখানে একবার কি করছে, ডিসপ্লেসমেন্ট হচ্ছে, প্রতিস্থাপন হচ্ছে। তো একবার প্রতিস্থাপন হলে তাকে কি বলা হয়? নর্মাল প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়। একবার প্রতিস্থাপন হচ্ছে, এটা গেল প্রথম কথা। তো যদি অপশান এতে এটা থাকে যে অনলি ওয়ান টাইম প্রতিস্থাপন হচ্ছে, ডিসপ্লেসমেন্ট হচ্ছে, সেটা কারেক্ট হবে। নেক্সট হচ্ছে তুমি দেখতে পাচ্ছ কপার থেকে Fe কী করছে, সালফেটকে বাদ দিয়ে দিচ্ছে। কপার থেকে Fe কী করছে, সালফেটকে বাদ দিয়ে দিচ্ছে। ঠিক আছে, অর্থাৎ কপারকে বের করে দিচ্ছে সালফেটের ঘর থেকে। তো অর্থাৎ কপারকে Fe ডিসপ্লেস করছে, প্রতিস্থাপন করছে, এরকম অপশান ছিল। ঠিক আছে, তো দুটোই কারেক্ট, এও কারেক্ট, বিও কারেক্ট। এবার আমি জাস্ট কারেক্টগুলো লিখে দিচ্ছি এখানে। ঠিক আছে, কেন করতে পারে? কারণ Fe ইজ মোর রিয়াক্টিভ দ্যান কপার। Fe কপারের থেকে বেশি রিয়াক্টিভ, কারণ আমরা যদি হাইড্রোজেনের সিরিজ দেখি তখন ওপরে থাকে আমাদের হাইড্রোজেনের ওপরে থাকে Fe, হাইড্রোজেনের নিচে থাকে আমাদের কপার, মাঝখানে ঠিক নয়, বাট হাইড্রোজেনকে আমরা লেভেল ধরে নিই। তো ওপরে যেগুলো আছে সেগুলো মোর রিয়াক্টিভ দ্যান নিচে থাকা বস্তুগুলোর তুলনায়। সুতরাং Fe মোর রিয়াক্টিভ দ্যান কপার। তো এগুলো সবকটাই আমাদের কারেক্ট অ্যান্সার হবে। আর যদি বলতে এটা কি ডবল ডিসপ্লেসমেন্ট, এটা কি ডবল ডিসপ্লেসমেন্ট বিক্রিয়া নয়। ঠিক আছে, আরেকটা জিনিস, কালারগুলো বলে দিই, অনেক সময় কালার দিয়ে প্রশ্ন আসে। কালার হচ্ছে সেখানে এই যে কপার সালফেট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারের হয়, CuSO4, ব্লু নীল রঙের হয় কপার সালফেট। ঠিক আছে, আর লোহা যেমন দেখতে হয় তেমনই দেখতে হয়, কিন্তু এই যে ফেরাস সালফেট উৎপন্ন হচ্ছে না, FeSO4, এটা কিন্তু তোমাদের সবুজ রঙের হয়। পাশে লিখে দিচ্ছি, ঠিক আছে, সবুজ, এটা তোমাদের কী হয়, সবুজ রঙের হয়। ঠিক আছে, অর্থাৎ কপার সালফেট নীল রঙের হয়, কিন্তু যেটা উৎপন্ন হয় ফেরাস সেটা সবুজ রঙের হয়। মাথা রাখবে এটা। চলো নেক্সট, পরের প্রশ্ন। দেখো এখানে বলছে যে কোন রাসায়নিক বিক্রিয়ায় অদ্রবণীয় লবণ উৎপন্ন হয়। অদ্রবণীয় লবণ মানে কি? ইনসলিউবল ইন ওয়াটার। ঠিক আছে, ইনসলিউবল ইন ওয়াটার, অর্থাৎ জলে দ্রবীভূত হয় না। ঠিক আছে, তো মনে রাখবে যে ডবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশান তোমরা পড়ো, ডবল ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে, ডবল ডিসপ্লেসমেন্ট, দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া, দ্বি প্রতিস্থাপন, এই ডবল ডিসপ্লেসমেন্ট বা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে সেই বিক্রিয়া যার একটা নাম হচ্ছে প্রিসিপিটেশন। এই বিক্রিয়াটাকে বলা হয় প্রিসিপিটেশন, অধক্ষেপণ বিক্রিয়া। এটাকে কি বলা হয়? অধক্ষেপণ। এই বিক্রিয়াটাকে কি বলা হয়? অধক্ষেপণ বিক্রিয়া। আর এই বিক্রিয়াতেই কি হয়, এই এমন লবণ উৎপন্ন হয় যেটা দ্রবীভূত হয় না। সব অধক্ষেপণ বিক্রিয়াতেই উৎপন্ন হয় এমন নয়, কিন্তু নর্মালি উৎপন্ন হয় এই বিক্রিয়াতেই। তো প্রিসিপিটেশন উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। এখানে দেখো ডবল ডিসপ্লেসমেন্ট অপশানে ছিল না, ঠিক আছে, প্রিসিপিটেশন অপশানে ছিল, আমাকে যা বলা হয়েছে। যাই হোক, যেমন একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের, AgNO3, কমন এক্সাম্পলটাই দিই, যেটা দিয়ে প্রশ্ন অলরেডি পড়েছে এই 19 তারিখের থার্ড শিফটের প্রশ্ন এসেছিল। AgNO3, সেখানে তোমাদের AgCl উৎপন্ন করছে, আর তার সঙ্গে উৎপন্ন হচ্ছে NaNO3। ঠিক আছে, NaNO3। এবার এই যে AgCl উৎপন্ন হচ্ছে, এইটা হচ্ছে তোমাদের সাদা অধক্ষেপ। আর এই সাদা অধক্ষেপ কিন্তু জলে দ্রবীভূত হয় না, অধক্ষেপ। ওকে, জলে বা এই যে এখানে যে অ্যাকুয়াস থাকে সেটা তো দ্রবীভূত হয় না। শুধু জলে নয়, অ্যাকচুয়ালি AgNO3 যেটা অ্যাকুয়াস, জলীয় দ্রবণ, তাতে দ্রবীভূত হয় না। মানে এখানে যে ব্যবহার করা হচ্ছে তাতে জল দ্রবীভূত হয় না। অদ্রবণীয় মানে যে জেনারেলি আমরা ওয়াটারে বুঝি, কিন্তু এখানে যে জল রয়েছে অ্যাকুয়াস সলিউশন, এইটা অ্যাকুয়াস, এটা হচ্ছে সলিড। ঠিক আছে, এটা আবার তোমাদের সলিড দেবে। আর NaNO3 এটা তোমাদের অ্যাকুয়াস হয়ে যাবে।
ঠিক আছে। এবার তোমরা বলবে স্যার অনেকে প্রশ্ন করছে স্যার বুঝবো কী করে কোনটা অ্যাকুয়াস কোনটা কি? নর্মালি বোঝা যায় না, ওটা পারফর্ম করতে করতে বোঝা যায়, ঠিক আছে, মাথায় ঢুকে যায়। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে এটা আমাদের সাদা অদক্ষেপ পড়ছে, আর সাদা অদক্ষেপণ বিক্রিয়াতেই পড়ে, আর অদক্ষেপ তাকেই বলা যেটা দ্রবীভূত সহজে হয় না। তো কারেক্ট অ্যান্সার আমাদের কী হবে? প্রিসিপিটেশন। বাকি অপশানগুলো আমি পাইনি। চলো নেক্সট পরের প্রশ্ন। পর্যায় সারণীর পর্যায়ক্রমিকভাবে যখন আমরা নিচে যাই তখন কি হয়? দেখো পর্যায় সারণীর যখন পর্যায়ক্রমিকভাবে আমরা নিচে যাই, ঠিক আছে, যখন আমরা নিচে যাচ্ছি, এটা আপ অ্যান্ড এটা ডাউন, যখন আমরা নিচে যাচ্ছি তখন কি হয়, কী কী জিনিস বাড়ে বলো ডাউনে গেলে? এক তো বাড়ে তোমাদের শেল বেড়ে যায়, ঠিক আছে, শেল নাম্বার বাড়ে, শেল নং বাড়ে। বাড়ে কী কী? আর কি বাড়ে? দেখতে পাচ্ছ তোমাদের এখানে অ্যাটমিক রেডিয়াস, এটা বাড়ে। কেন বাড়ে? দেখো অ্যাটমিক রেডিয়াস বাড়ে বলি শেল বাড়ে, আর শেল বাড়ে বলি অ্যাটমিক রেডিয়াস বাড়ে, ঠিক আছে। শেল নাম্বার কেন বাড়ে? কারণ প্রোটন সংখ্যা বেড়ে যায়, প্রোটন সংখ্যা বেড়ে যায় মানে ইলেকট্রন সংখ্যা বেড়ে যাচ্ছে, সো ইলেকট্রন সংখ্যা বেড়ে যায় মানে সেগুলো আলাদা আলাদা সেলে অ্যারেঞ্জ করতে হয়, একটা সেলে হয় না। যেমন যদি আমি বলি, যেমন ধরো তুমি যদি হাইড্রোজেনকে নাও, ঠিক আছে, হাইড্রোজেনের অ্যাটমিক নাম্বার, আচ্ছা চলো হাইড্রোজেন না নিয়ে আমরা লিথিয়ামকে নিচ্ছি। লিথিয়ামের অ্যাটমিক নাম্বার কত? আমরা জানি 3। যখন অ্যারেঞ্জ করবে 2 and 1 অ্যারেঞ্জ হবে, মানে কতগুলো সেল হচ্ছে? 2টো। এনএকে নাও, এনের অ্যাটমিক নাম্বার কত? 11। তো 2, 8, 1, দেখো 11 যেই হয়ে যাচ্ছে তখন 3টে সেল লাগছে, কে সেল এল সেল আগে হয়ে যাচ্ছে, তখন কে এল এম সেল লাগছে, অর্থাৎ সেল নাম্বার বাড়ে। আর সেল নাম্বার বাড়ে মানে কি? যেমন এই ছিল লিথিয়ামের ক্ষেত্রে, এনের ক্ষেত্রে কী হচ্ছে? এই হয়ে যাচ্ছে। দেখো অ্যাটমিক রেডিয়াস আস্তে আস্তে কী হচ্ছে? বেড়ে যাচ্ছে। এই হচ্ছে অ্যাটমিক রেডিয়াস, এর অ্যাটমিক রেডিয়াস এইটুকু ছিল, এর অ্যাটমিক রেডিয়াস দেখো কত বেড়ে গেল। অর্থাৎ অ্যাটমিক রেডিয়াস কী হয়? বাড়ে। বাড়ে কেন? শেল বাড়ে। শেল বাড়ে কেন? প্রোটন সংখ্যা বাড়ে যায়, আর প্রোটন সংখ্যা বাড়লে ইলেকট্রন সংখ্যা বাড়বে, কারণ প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান থাকতে হয়, ঠিক আছে। সো প্রোটন সংখ্যা বাড়ছে, তার ফলে ইলেকট্রন সংখ্যা বাড়ছে, তার ফলে শেল বাড়ছে, শেল বাড়লে অ্যাটমিক রেডিয়াসও বেড়ে যাচ্ছে, ঠিক আছে। হয়তো এরকম একটা প্রশ্ন পড়েছিল যে অ্যাটমিক রেডিয়াস বাড়ে কেন? কেন দিয়ে যদি প্রশ্ন পড়ে থাকে, দিস উইল বি দ্য অ্যান্সার। পরের প্রশ্ন তোমাদের কী বাড়ে? দেখো যদি আমরা ধাতুর কথা বলি, যদি আমরা ধাতুর কথা বলি তাহলে মনে রাখবে যত তুমি নিচের দিকে নামবে, ডাউনে নামবে, তত বিক্রিয়াশীলতা বাড়বে, রিঅ্যাক্টিভিটি বাড়বে, রিঅ্যাক্টিভিটি কী হবে? বাড়বে, ঠিক আছে, বাড়ে। কিন্তু অধাতুর ক্ষেত্রে উল্টো হয়। কোথায় লিখি? চলো এখানে লিখে দিচ্ছি। অধাতুর ক্ষেত্রে যত তুমি নিচে যাবে, অধাতুর ক্ষেত্রে, ঠিক আছে, তত তোমাদের কী হয়? রিঅ্যাক্টিভিটি কমে, এটা মনে রাখবে, ঠিক আছে। যত তুমি নিচে যাবে অধাতুর ক্ষেত্রে তত কী হয়? যত নিচে তত রিঅ্যাক্টিভিটি কমে যায়। যেমন ফ্লোরিন আর ক্লোরিনের মধ্যে কে বেশি রিঅ্যাক্টিভ? ফ্লোরিন বেশি রিঅ্যাক্টিভ, ফ্লোরিন কম রিঅ্যাক্টিভ হবে, ঠিক আছে। ফ্লোরিন আর তোমাদের ব্রোমিনের মধ্যে কে বেশি রিঅ্যাক্টিভ? ফ্লোরিন বেশি রিঅ্যাক্টিভ হবে, এগুলো একটু মাথায় রাখবে, ঠিক আছে। আর যত তুমি নিচে যাবে তত তুমি মানে অধাতুর ক্ষেত্রে ইলেকট্রোনেগেটিভ পেতে আরম্ভ করবে, ঠিক আছে, যত নিচে যাবে। আর একটা জিনিস, যত তুমি নিচে যাবে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা বলে দিই, কোথায় বলি, এইখানে বলি, ঠিক আছে, যত ডাউনে যাবে তত তোমার কী হবে? মেটালিক ক্যারেক্টার বাড়ে। এটা ধাতু অধাতু উভয়ের ক্ষেত্রে হয়, মেটালিক চরিত্র বাড়ে। চলো পরেরটা হচ্ছে তোমাদের C3H4, ঠিক আছে। দেখো এখানে বেসিক্যালি কী হচ্ছে? CnH2n-2 হচ্ছে। কেন? কারণ এনের ভ্যালু যদি 3 নাও তাহলে এখানে 3 দুগুণে 6 - 2, দেখো 3 আর 4 চলে আসছে, তার মানে C3H4 কীভাবে আসছে? এইভাবে আসছে, অর্থাৎ Cn আর এখানে H2n-2 আছে। বলো এটা কার ফর্মুলা হতে পারে? এটা হচ্ছে আমাদের অ্যালকাইনের ফর্মুলা হয়, ঠিক আছে, আমাদের অ্যালকাইন। আর দেখো 3 আছে, তাহলে প্রথমটাকে আমরা মিথ বলি, আমি একবার রিভাইজ করে দিচ্ছি, ঠিক আছে। দ্বিতীয়টাকে আমরা ইথ বলি, 3 নম্বরটাকে আমরা কী বলি? প্রপ বলি। তো এটা প্রোপাইন। কার ফর্মুলা? এটা প্রোপাইনের ফর্মুলা। দিস উইল বি দ্য ফর্মুলা অফ প্রোপাইন। প্রোপাইনে কটা বন্ধন থাকে? কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ধন থাকে। এখন জানি না এটা স্টেটমেন্ট যদি পড়ে থাকে তাহলে এই সমস্ত কিছু স্টেটমেন্টে দেওয়া যেতে পারে যে এটা একটি অ্যালকাইন, নেক্সট এটা প্রোপাইনের ফর্মুলা, নেক্সট এর মধ্যে কার্বন কার্বনের মধ্যে বন্ধন আছে 3টে, এরকম কিছু থাকতে পারে, ঠিক আছে। চলো নেক্সট 14 নম্বরে। আচ্ছা, রোধ বা রোধাঙ্কের উপর একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, বলা হয়েছে যে 50 ওহম ছিল তোমাদের, ঠিক আছে। আর এরিয়া তোমাদের প্রথমে ছিল, এরিয়া 1 ছিল তোমাদের 0.3 মিলিমিটার স্কোয়ার, পরবর্তীকালে দেখা গেল সেই এরিয়া হয়ে গেল তোমাদের, এরিয়া 2 হয়ে গেল 0.6 মিলিমিটার স্কোয়ার, এরকম হয়ে গেছিলো। লেন্থ সেম ছিল, লেন্থ আগেও যা ছিল লেন্থ পরেও তাই ছিল, লেন্থ সেম ছিল।
তো বলা হয়েছিল যে নতুন রোধ কি হবে, নতুন রোধ কি হইব বলো। দেখো ক্লিয়ার, তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ নতুন রোধ, এটা আমি আর তোমাদের লিখিনি, হাতে করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিয়ারলি দেখতে পাচ্ছ এরিয়ার সঙ্গে রোধের সম্পর্ক ব্যস্তানুপাতিক, তাই না? আগে ছিল 3, হয়ে গেছে 6, ডবল হয়ে গেছে, অর্থাৎ কাটাকুটি করলে আমরা 1:2 রেশিও পাবো। এটা হচ্ছে এরিয়ার রেশিও। রোধের রেশিও কী হবে, এর উল্টো হবে, রোধের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক 2:1 হয়ে যাবে। তো 2 ইউনিটের ভ্যালু যদি 50 হয়, আগে ছিল 50, 1 ইউনিটের ভ্যালু কী হবে, 25 ওহম। দিস উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, ভেরি ইজি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন তোমাদের বলা হয়েছিল যে ফিমেল ফ্লাওয়ারের রিপ্রোডাক্টিভ পার্ট বলা ছিল, ফিমেল ফ্লাওয়ার, ঠিক আছে, রিপ্রোডাক্টিভ পার্ট বলা ছিল। তো আমরা জানি যে ফিমেল ফ্লাওয়ারের ক্ষেত্রে আমি যদি আঁকি, এই হচ্ছে তোমাদের বৃতি হয়, ঠিক আছে, এগুলো সবই হচ্ছে তোমাদের ফিমেল ফ্লাওয়ারের পার্ট। আর এই হচ্ছে তোমাদের গর্ভমুণ্ড, মানে দণ্ড অ্যাকচুয়ালি। আর এই হচ্ছে পুরো গেল, এই হচ্ছে গর্ভধানী, ঠিক আছে। এখানে তোমাদের এরকম করে থাকে হচ্ছে তোমাদের ডিম্বাণুগুলো অবস্থান করে এইভাবে। আর এর চারপাশে আমাদের পেটাল দেখতে পাওয়া যায়, ঠিক আছে, পেটাল দেখতে পাওয়া যায় এর চারপাশে আমাদের, এভাবে আমাদের দেখতে পাওয়া যায়। এই আর কি হয়, আর যেটা হয় সেটা হচ্ছে এর পাশে আমাদের এইভাবে থাকে হচ্ছে আমাদের পুরুষ অঙ্গগুলো, ঠিক আছে, এইভাবে থাকে আমাদের পুরুষ অঙ্গগুলো। তো তোমাকে কোনো একটা পার্ট চিহ্নিত করতে বলা হয়েছিল, অথবা কোনো একটা পার্টকে তোমাদের বলা হয়েছিল যে কোন অংশ, এরকম কিছু প্রশ্ন করেছিল। তো এটা তোমরা সবাই জানো যে এইটা হচ্ছে আমাদের এই যে এই পার্টটা, এটাকে আমরা বলি ফিলামেন্ট, ঠিক আছে, ফিলামেন্ট, ওকে। এটা হচ্ছে আমাদের অ্যান্থার, এই অ্যান্থারের মধ্যে তোমাদের পোলেন গ্রেন তৈরি হয়, ঠিক আছে। আর এই পুরো পার্টটাকে আমরা পুংকেশর বলি, অ্যান্থার এবং ফিলামেন্ট নিয়ে এটাকে কি বলি, আমরা বলি পুংকেশর, ঠিক আছে, পুংকেশর। পুংকেশর হচ্ছে পুরুষ অংশ, পু বলে লেখা আছে, দেখতেই পাচ্ছ আশা করি। আর ওপরে দেখো এইটাকে আমরা বলি গর্ভমুণ্ড, স্টিগমা, ঠিক আছে, গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড। মনে রাখি কী করে আমি, দেখো এইখানে পোলেন পড়লে চিপকে যায়, স্টিকড হয়ে যায়, স্টিগমা বলা হয়, চটচটে। এটাকে আমরা বলি গর্ভদণ্ড, দণ্ডের মতো দাঁড়িয়ে আছে, ঠিক আছে, স্টাইল বলি এটাকে, গর্ভদণ্ড, স্টাইল, ঠিক আছে। আর দিস পার্ট ইজ ওভারি, গর্ভাশয়, ওভারি, ঠিক আছে। এর মধ্যে ওভামগুলো আছে ছোটো যেগুলো, এগুলো ওভাম। এই যে তিনটে বললাম, স্টিগমা, স্টাইল, ওভারি, এই তিনটেকে মিলিয়ে আমাদের কী হয়, গর্ভকেশর তৈরি হয়। এবার ওখানে দেখতে হবে যে প্রশ্ন কী তোমাদের বলেছিল, ঠিক আছে। চলো নেক্সট, পরের পার্ট। সলিনয়েড দিয়ে প্রশ্ন ছিল একটা, তো সলিনয়েড দিয়ে কী প্রশ্ন ছিল এক্স্যাক্টলি আমি পাইনি। বলা হয়েছিল সলিনয়েডের স্টেটমেন্ট বেস প্রশ্ন। এখন সলিনয়েডের ক্লাস তো আমি তোমাদের করিয়েছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। সলিনয়েডের মধ্যে কিন্তু যে তড়িতের যে তোমাদের ম্যাগনেটিক ফিল্ড থাকে সেটা ইউনিফর্ম হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। সলিনয়েড নিয়ে এখানে আমি আলোচনা করছি না, এই ভিডিওটা আছে, দেখে নিও। পরের প্রশ্ন চলো। সমতল দর্পণ দিয়ে প্রশ্ন ছিল, বলা হয়েছে সমতল দর্পণ, ঠিক আছে। কী প্রশ্ন ছিল, সমতল দর্পণ, এই হচ্ছে আমাদের সাপোজ ধরো একটা সমতল দর্পণ। সমতল দর্পণে তুমি যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকো, ঠিক আছে, এখান থেকে এইটার দূরত্ব, এটা হচ্ছে আমাদের সারফেস, দূরত্ব যদি 2 মিটার হয়, তোমার প্রতিবিম্ব যদি এদিকে গিয়ে উৎপন্ন হয়, ঠিক আছে, যেটা হয়, ঠিক আছে, আমরা জানি যেটা হয়, এ হচ্ছে তোমার প্রতিবিম্ব, তোমার প্রতিবিম্ব এদিকে গিয়ে উৎপন্ন হচ্ছে, এটাও তোমাদের এখান থেকে ডিস্ট্যান্স কত হবে, 2 মিটার হবে, ঠিক আছে। তুমি যদি এটাকে 1 মিটার এদিকে সরিয়ে নিয়ে যাও, তাহলে এটাও তোমাদের কী হবে, এদিকে 1 মিটার সরে আসবে, এটা মাথা রাখবে, ঠিক আছে। অর্থাৎ ডিস্ট্যান্স ইকুয়াল থাকবে। তুমি যদি একে 2 মিটার ছিল 1 মিটার সরিয়ে নিয়ে যাও, তার মানে তোমার আর এর মধ্যে ডিস্ট্যান্স কত হচ্ছে, 1 মিটার, তাহলে প্রতিবিম্ব এর মধ্যেও ডিস্ট্যান্স হবে 1 মিটার, অর্থাৎ এটাও 1 মিটার এদিকে সরে আসবে, ঠিক আছে। ল্যাটারাল হয় যদি এটা আমাদের, আমি ধরে নিচ্ছি এটা আমাদের রাইট, এটা আমাদের লেফট, তো এদিকে এটা আমাদের লেফট, এটা আমাদের রাইট হয়ে যাবে। আপ ডাউন ঠিকই থাকে, অর্থাৎ আপ ডাউন, এটা আপ, এটা ডাউন, ঠিক আছে, এদিকেও এটা আপ আর এটা ডাউনই থাকবে, এতে কোনো চেঞ্জ হয় না, আপ ডাউনে কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে, এটা সেমই থাকে। নেক্সট যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সমান আকারের হয়, সমান আকারের হয়, ঠিক আছে, আকারের হয়। দ্বিতীয় হচ্ছে তোমাদের অসৎ হয়, আর অসৎ মানে সোজা হবে, ওই যে আপ ডাউন যা আছে তাই লিখলাম, কিন্তু পার্শ্বীয় পরিবর্তন হয়, ল্যাটারাল ডিসপ্লেসমেন্ট হয়, পার্শ্বীয় পরিবর্তন হয়,
তো আমার মনে হয় এর উপর বেস করে প্রশ্ন ছিল। আর মনে রাখবে এর কিন্তু কোনো বক্র ব্যাসার্ধ হয় না। বক্র ব্যাসার্ধ কার হয়? যে বক্র, এ কি বক্র? এ তো সমতল, তো সমতলে বক্র ব্যাসার্ধ কোথা হইতে হইব। ঠিক আছে, চলো নেক্সট, পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন ছিল যে মাশরুম কি? জানি না আদৌ ছিল কি না, অনেকে বলেছে ছিল, অনেকে বলেছে ছিল না। মাশরুম কি? মাশরুম হচ্ছে একটি মৃতজীবী স্যাপ্রোফাইটিক মৃতজীবী ফাঙ্গাস। ফাঙ্গাসকে কি বলা হয়? ছত্রাক, তাই না, বাংলায় ছত্রাক। আচ্ছা, তারপর প্রশ্ন ছিল যে ন্যাচুরালি অকারিং এলিমেন্ট কতগুলো আছে ইন আওয়ার মডার্ন পিরিয়ড টেবিল? তো ন্যাচুরাল এলিমেন্ট অ্যাজ পার এনসিইআরটি 94, টোটাল এলিমেন্ট অ্যাজ পার এনসিইআরটি 118। ঠিক আছে, আচ্ছা দাঁড়া 1 মিনিট, আরও প্রশ্ন আছে কিনা দেখছি, 1 মিনিট দেখতে দাও একটু। 30 ওয়াট, এটা তো হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল তোমাদের, বলা ছিল যে সিলভারের রেজিস্টিভিটি দেওয়া ছিল, ধরো সিলভার রেজিস্টিভিটি হচ্ছে তোমাদের এক্স, আর অ্যালুমিনিয়ামের রেজিস্টিভিটি দেওয়া ছিল ধরো সেটা ওয়াই। দুটো এলিমেন্ট আলাদা আলাদা, সো এক তো হবে না। এটা হচ্ছে রোধাঙ্ক, কী দেওয়া ছিল এখানে? রোধাঙ্ক দেওয়া ছিল। ঠিক আছে, আর তোমাদের বলা হয়েছিল এর লেন্থ যদি এল হয় আর এর এরিয়া যদি এ হয়, তাহলে এর লেন্থ যেটা হবে, এর যে লেন্থ সেটা হয়ে যাবে যেটা সিলভারের হয় তার 5 গুণ, অর্থাৎ 5L। আর যেটা এরিয়া সেটা হয়ে যাবে তোমাদের, অ্যাকচুয়ালি এ স্কোয়ার দিয়ে দিই, এটা হয়ে যাবে তোমাদের 9A স্কোয়ার। ঠিক আছে, এই তোমাদের ছিল 9A স্কোয়ার, এই তোমাদের ছিল। তো বলা হয়েছিল যে নতুন রোধাঙ্ক কী হবে, এর সাপেক্ষে এর রোধাঙ্ক কী হবে, কমবে বাড়বে কী হবে। তোমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছ সিলভারের যে রোধাঙ্ক ছিল অ্যালুমিনিয়ামের তাই রোধাঙ্ক হবে। ঠিক আছে, আর আমরা জানি সিলভারের রোধাঙ্ক বেশি হয়, সিলভারের রোধাঙ্ক কম হয় অ্যালুমিনিয়ামের থেকে। এজির যে রোধাঙ্ক হয় সেটা কম হয় অ্যালুমিনিয়ামের থেকে। এজি অ্যালুমিনিয়ামের থেকে বেশি ভালো পরিবাহক, সুতরাং যে যত ভালো পরিবাহক তার রেজিস্টিভিটি তত কম হবে। সো আর এই যে রেজিস্টিভিটি সেটা কিন্তু লেন্থ এবং এরিয়ার ওপর ডিপেন্ডই করে না, সুতরাং লেন্থ আর এরিয়া যাই করো, যাই বাড়াও, যাই করো, কোনোরকম কোনো পরিবর্তন হবে না রেজিস্টিভিটি। সুতরাং পরেও কী হবে, সেই এজি কিন্তু অ্যালুমিনিয়াম থেকে কম রোধাঙ্ক পাবে। ঠিক আছে, সেই এদির রোধাঙ্ক কী হবে, কম হয়, রোধাঙ্কের যে অনুপাত হবে সেটা এইটা হবে। এবারে এক্স্যাক্ট প্রশ্ন আমি পাইনি, আশা করা যায় এরকম প্রশ্নই ছিল। ঠিক আছে, এই হচ্ছে টোটাল তোমাদের অ্যানালাইসিস থাকলো।